এই নারী জানে কিভাবে আমার মন গলাইতে হবে। এই নারী খুব ভালোভাবে জানে কিভাবে আমার মন গলাইতে হবে। হ্যাঁ, ওর ক্ষুধা লাগলে আইসা চাটুম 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 করে খালি। স্বার্থপর নারী, সে হচ্ছে স্বার্থপর নারী। একদম স্বার্থটা বুঝে, নিজের স্বার্থটা বুঝে। ক্ষুধা লাগলে ওর চেহারা একদম দেখানোর জন্য পাগল হয়ে যায়। আর ক্ষুধা চলে গেলে, খাওয়া দাওয়া হয়ে গেলে একদম হারায় আছে, ওর খুঁজেই পাওয়া যায় না। এই যখন ক্ষুধা লাগছে চাতুম চাতুম করতেছে আমাকে।